নমস্কার বন্ধুরা, ঘরোয়া স্বাদ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই সকলে খুব ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে একটা নতুন নিরামিষ রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমি বানাবো পটল পনির। এখানে আমি 200 গ্রাম পনির নিয়েছি। আমি আমুল পনির নিয়েছি, তবে আপনারা কিন্তু চাইলে অন্য পনির নিয়ে বানাতে পারেন, দোকানে যেগুলো পাওয়া যায়। এইরকম পিস পিস করে আমি কেটে নিয়েছি পনিরগুলো। এবার এগুলোকে আমি একটু রেডি করে নেব রান্নার জন্য। এবার আমি এগুলোকে একটা মিক্সিং বাউলের মধ্যে তুলে নিচ্ছি। এবার আমি পনিরগুলোর মধ্যে একদম সামান্য একটু লবণ ছড়িয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি সামান্য একটু লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার এটাকে আমি খুব ভালো করে একটু মিক্স করে নেব। ভালো করে মিক্স করে দিয়েছি। এবার এটাকে 10 মিনিট এইভাবে রেখে দিচ্ছি। যতক্ষণ পনিরটা রেডি হচ্ছে ততক্ষণে আমি সবজিগুলো কেটে নিয়েছি। পটল কেটে নিয়েছি, দেখুন এখানে 250 পটল আছে। এইরকম একটা পটলকে আমি দুটো করে টুকরো করেছি, বেশ বড় বড় করে পটলগুলো কেটেছি। আর এখানে আছে দুটো বড় আলু, 8 পিস করে কেটে নিয়েছি। আলু আর পটল দুটোই এরকম সাইজ করে কেটে নেবেন। তবে আপনাদের যদি মনে হয় যেগুলো বড় লাগছে তাহলে কিন্তু আরেকটু ছোটও কাটতে পারেন, কোনো অসুবিধা নেই। 10 মিনিট হয়ে গেছে, পনিরটা মোটামুটি রেডি হয়ে গেছে। এবার আমি পনিরগুলোকে হালকা করে ভেজে নেব। কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে 2 টেবিল স্পুন তেল দেব। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পনিরগুলো ছেড়ে দিচ্ছি। পনির ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে একটা প্লেটে তুলে নিচ্ছি। পনির কিন্তু খুব বেশি ভাজলে চলবে না। পনির বেশি ভাজলে পনির একটু শক্ত হয়ে যায়, তখন আর খেতে অতটা ভালো লাগে না। পনির ভাজা হয়ে গেছে। এবার আমি ওই তেলেই পটলগুলো ভেজে নেব। পটলগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো তুলে নিচ্ছি। রান্নাটা আমি এই তেলেই করব, তাই এর মধ্যে কিছু গোটা মশলা ফোড়ন দিয়ে দিচ্ছি। প্রথমে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, দারচিনির টুকরো, দিয়ে দিচ্ছি দুটো এলাচ আর 3টে লবঙ্গ। এবারে দিচ্ছি হাফ টিস্পুন গোটা জিরে, আর দিচ্ছি একদম সামান্য সিকি চামচ 5 ফোড়ন। ফোড়নগুলো ভাজা হয়ে গেছে, দারুণ একটা গন্ধও ছেড়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা আলুগুলো। আলুগুলো মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় টমেটো, আমি ছোট্ট ছোট্ট পিস করে কেটে রেখেছি। টমেটো দিয়ে দিলাম। এবারে দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা। 1 টিস্পুন লঙ্কার গুঁড়ো দিচ্ছি, 1 টিস্পুন ধনের গুঁড়ো, 1 টিস্পুন হলুদ গুঁড়ো, 1 টিস্পুন জিরের গুঁড়ো, আর দিচ্ছি 1 টিস্পুন আদা বাটা।
এবার ভালো করে সব মশলাগুলো মিশিয়ে দেব। মশলাগুলো ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না সাইড থেকে তেল ছেড়ে আসে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ভালো করে লবণটা আলুগুলোর সঙ্গে মিশিয়ে দিচ্ছি। এবার একটা ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। প্রায় 10 মিনিট হয়ে গেছে। আমি এবার ঢাকনাটা তুলে দেখছি। দেখুন বন্ধুরা, কষানোটা একদম রেডি হয়ে গেছে, চারিদিক থেকে তেল বেরিয়ে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা পটলগুলো। আর দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা। ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবার 1 কাপ গরম জল দিচ্ছি। এই রান্নাটা যে কোনো কিছুর সঙ্গে খাওয়া যায়, ভাত, রুটি, লুচি, পরোটা, নিরামিষে যা কিছু আপনি খান সব কিছু আপনি এর সঙ্গে খেতে পারবেন, কোনো অসুবিধা নেই। ভালো করে মিশিয়ে দিলাম। এবার দিয়ে দেবো এর মধ্যে একটু স্বাদ মতো চিনি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। চিনিটা কিন্তু একটু নিজেদের স্বাদ মতো দেবেন, নুনও তাই। প্রয়োজন হলে রান্নাটা নামানোর আগে একটু টেস্ট করে দেখে নেবেন স্বাদ একদম ঠিকঠাক হয়েছে কিনা। রান্নাটা ফুটতে শুরু করেছে। এবারে আমি ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে দিতে হবে। খুব বেশি পাতলা ঝোল কিন্তু এই রান্নাটায় হবে না। রুটি পরোটার সঙ্গে খেতে হলে একটু ঘন ঝোলই ভালো লাগে। তবে আপনারা আপনাদের পছন্দ মতো রাখবেন গ্রেভিটা। যদি কারোর মনে হয় যে না পাতলা ঝোল খেলে ভালো লাগবে তাহলে পাতলা রাখবেন, তবে আমি অতটা ঝোল রাখবো না, একটু থিক গ্রেভি হবে। রান্নাটা একদম রেডি হয়ে গেছে। দেখুন যেমন ঝোল হয়েছে ঠিক এরকমই রাখলে খেতে ভীষণ ভালো হয়। লুচি পরোটার সঙ্গে, রুটির সঙ্গে, ভাতের সঙ্গে, পোলাও এর সঙ্গে, যে কোনো কিছুর সঙ্গে আপনি এই রান্নাটা এইভাবে খেতে পারবেন, কোনো প্রবলেম হবে না। এবার আমি এখানে দিয়ে দেব 1 চামচ গরম মশলা, ছোট চামচ, একদম ছোট চামচের 1 চামচ গরম মশলার গুঁড়ো দিলাম। আর দিচ্ছি 1 চামচ ঘি। নিরামিষ রান্নায় একটু ঘি কিন্তু একদম আলাদা একটা মাত্রা এনে দেয়, তাই একটু ঘি দিলাম। আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে দিয়ে দেখবেন ব্যাপারটা একদম অন্যরকম হবে। ঠিক আছে বন্ধুরা, রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। আমি গ্যাসটা নিভিয়ে দিচ্ছি। কেমন হয়েছে দেখতে? দারুণ না? যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর বন্ধু বান্ধবদের সঙ্গে অবশ্যই কিন্তু শেয়ার করবেন। সাবস্ক্রাইব যখন করবেন তখন বেল বাটনটা প্রেস করে দেবেন আর অলটাও ক্লিক করে দেবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই আপনার কাছে তার নোটিফিকেশনটা পৌঁছে যায়। রান্না তো একদম রেডি, আর আমি প্লেটে সাজিয়ে পরিবেশনও করে দিয়েছি। কেমন লাগছে? দারুণ না? অবশ্যই একবার ট্রাই করবেন কিন্তু।
আজকে তাহলে বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।